নমস্কার, আপনারা দেখছেন আর প্লাস নিউজ। হ্যালো ডক্টরে আপনাদের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। রোববার দুপুর 2টো মানেই জানেন আপনারা সময় হ্যালো ডক্টরের। আর আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি প্রাসঙ্গিক বিষয়ে আমরা আলোচনা করব। খুশখুশে কাশি, লাগাতার এই কাশি রয়েছে। অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, কাজ হচ্ছে না। সিরাপ খাচ্ছেন, কাজ হচ্ছে না। নানান রকম টোটকা ব্যবহার করছেন, ওষুধের দোকান থেকে ওষুধ খাচ্ছেন, কিছুতেই কাজ হচ্ছে না। কেন? এই কাশির কারণ কি? খুশখুশে কাশি সঙ্গে গলার অবস্থা জেরবার। আজকে ঠিক এই বিষয় নিয়ে আমরা কথা বলবো যে কোথাও আমরা ভুল করছি না তো বুঝতে, কাশির কারণ কি, কিভাবে সারবে, এই ডিটেলসে আলোচনা থাকবে। আগামী 1 ঘন্টা থাকবেন আপনারাও। টেলিফোন নাম্বার খুলে দেওয়া হচ্ছে আপনাদের জন্য, ফোন করুন। এই সম্পর্কে কোনো জিজ্ঞাসা, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আর যিনি আপনাদেরকে সঠিক গাইডেন্স দেবেন আজকে আমাদের সঙ্গে রয়েছেন শহরের বিশিষ্ট চিকিৎসক MBBS MD ডক্টর উৎসব দাস রয়েছেন আমাদের সঙ্গে। স্যার, আপনাকে স্বাগত আর প্লাস নিউজ এবং হ্যালো ডক্টর অনুষ্ঠানে। স্যার, প্রথমেই জানতে চাইবো, ঘরে ঘরে কাশি এখন প্রায় লেগেই রয়েছে, তো এই কাশির কারণগুলো ঠিক কি দেখছেন আপনারা? হ্যাঁ, প্রথমে একটুখানি মানে ভাগে ভাগে যাই। কিছু জিনিস যেমন খুব কমন কজ আছে, যেমন সিজনাল চেঞ্জের সময় একদিকে যেমন ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, একদিকে ভাইরাল ইনফেকশন হয়, এটা যেমন খুব কমন। আর একদিকে আমরা সকলেই জানি যে খুব অ্যালার্জি হয়। শীতকালে যেমন ইন জেনারেল একটা অ্যালার্জির ধার থাকে, সিজন চেঞ্জের সময়ও খুব অ্যালার্জিক টেন্ডেন্সিগুলো বেড়ে যায়। এছাড়া নিউমোনিয়া একটা কমন কজ, কোভিড আছে, অ্যাডেনোভাইরাস তো রিসেন্টলি এবছর তো খুবই মানে মানুষের মধ্যে উপদ্রব সৃষ্টি করেছে। এছাড়া আরও কিছু সিরিয়াস কজ আছে, যেমন সেটা খুব রেয়ার হলেও লাং ক্যান্সার বা হার্ট ফেলিওরের মতো কজও থাকে। কিন্তু কমনলি আমরা এই মানে ভাইরাল ব্যাকটেরিয়াল ইনফেকশন, অ্যালার্জি এবং নিউমোনিয়া। স্যার, তাহলে যে বিষয়টা প্রথমেই জানার চেষ্টা করবো আপনার কাছ থেকে, যে সিজন চেঞ্জ, মানে আমরা সকলে যে একদম লেম্যান ল্যাঙ্গুয়েজে যদি বলি, আমরা আম জনতা বুঝতেই পারছি না ঠিক কী কারণে। আমরা এটা বলে ফেলছি যে এই তো মরশুম চেঞ্জ হচ্ছে, গরম ঢুকছে, এই কারণেই তোর কাশি হচ্ছে, একটা সিরাপ খেয়ে যায় বা অ্যান্টিবায়োটিক খেয়ে নে, আমরা এটা করে যাচ্ছি। তো এই কাশির ধরনগুলো দেখে বোঝার কি কোনো উপায় রয়েছে? নিশ্চয়ই নিশ্চয়ই। যেমন ধরুন অ্যাজমার যে একটা কাশি হয় সেটা এক ধরনের, আর মানে ভাইরাল ব্যাকটেরিয়ার ক্ষেত্রে বোঝাটা মুশকিল বাইরে থেকে, কিন্তু অ্যাডেনোভাইরাসের ক্ষেত্রে কিন্তু ক্লিয়ার সিমটমস থাকে। ইউজুয়ালি আমরা পাই কনজাংটিভাইটিস মানে চোখের ইনফেকশন এবং গলার ইনফেকশন, আপার রেসপিরেটরি ইনফেকশন ইউজুয়ালি একসাথে দেখা যায়। তো এইটা একটা ভাইটাল একটা আমাদের কাছে মানে এটা ক্লুর মতো আর কি, যে এটা অ্যাডেনোভাইরাস হতে পারে। সেরকম অ্যালার্জিক কাফ যেমন সবসময় খুসখুস করতে থাকে, এরকম একটা ব্যাপার। এবার ক্যান্সার বা ওসব কারণে অবভিয়াসলি তার সাথে ব্লাড আসতে পারে। এইরকম মানে কাশির ধরন থেকে অনেকটা মানে যাকে বলে ক্লিনিক্যাল সায়েন্স থেকে অনেকটা আমরা ক্লু পেতে পারি। আমি আরো ডিটেইলসে জানবো স্যার, একটু বিরত করলাম, সরি। একজন দর্শক বন্ধু আছেন, একটু কথা বলি। কে রয়েছেন বলুন? হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে, বলুন কে রয়েছেন? ম্যাডাম, আমার কাশি কমছে না, দিন 7 হয়ে গেল। আচ্ছা, আর কি কি সঙ্গে কি কি হচ্ছে এগুলো একটু ডিটেইলসে বলতে হবে তো। আমার সঙ্গে কাশি হচ্ছে, হালকা জ্বর ভাব। আচ্ছা আচ্ছা, আপনি একটু লাইনে থাকুন স্যার, কোনো প্রশ্ন থাকলে আপনি সরাসরি করতে পারেন। জ্বরটা কত, অল্প জ্বর না বেশি জ্বর? হ্যালো, হ্যাঁ আপনি শুনুন প্রশ্নটা, শুনুন, টিভির আওয়াজটা কমিয়ে দিন প্লিজ, দিয়ে টেলিফোনে প্রশ্নটা শুনুন। স্যার কিছু জানতে চাইছেন আপনার কাছে। জ্বরটা কতটা আসছে, অল্প অল্প 100 101 নাকি 102 3 উঠে যাচ্ছে? 100 এর মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ অনুষ্ঠানে ফোন করার জন্য, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ স্যার বলুন। যেটা বলছিলেন তো, উনি শুধু জ্বর বলছেন, উনি কিন্তু চোখের কোনো কনজাংটিভাইটিস বা এই ধরনের কিছু বললেন না, সুতরাং অ্যাডেনোভাইরাস নাও হতে পারে। এবার আমরা হয় ভাইরাল নয় ব্যাকটেরিয়াল। আচ্ছা, তা এক্ষেত্রে আমি খুব সিরিয়াস কেস না হলে আমরা কালচার করতে বলি না, একমাত্র খুব সিরিয়াস কেসে আমরা কালচার করি, থ্রোট সোয়াব কালচার। তাহলে সেটা ব্যাকটেরিয়াল না ভাইরাল বুঝতে পারা যাবে। কারণ ভাইরাল ডিজিজের ক্ষেত্রে কিন্তু শুধু শুধু অ্যান্টিবায়োটিক খাওয়ার কোনো মানে হয় না। ওনার ক্ষেত্রে যদি ভাইরাল হয়ে থাকে, যেটা ইউজুয়ালি এই সময় কমন, সেক্ষেত্রে আমি বলবো শুধু অ্যান্টি অ্যালার্জিক ওষুধ এবং প্যারাসিটামল এবং গার্গেল ভেপার, এইটা করলেই ঠিকমতো করতে হবে একদম। হ্যাঁ, আর এই গার্গেল ভেপারটার বিষয়টাও একটু, যেহেতু এটা হোম রেমেডি, আমি জানার চেষ্টা করব। আরো একজন দর্শক বন্ধু আছেন, কে রয়েছেন আমাদের সঙ্গে, বলুন প্লিজ। হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি। হ্যাঁ নিতাই বাবু বলুন, কি প্রশ্ন? হ্যাঁ নমস্কার স্মৃতি ম্যাডাম, নমস্কার উৎসব স্যার। নমস্কার। আমার প্রশ্ন হচ্ছে, আমি কদিন ওই বই মেলা বা বিভিন্ন মেলা, বিভিন্ন অনুষ্ঠান, একটু জোরে বলবেন, একদমই বোঝা যাচ্ছে না আপনার কথাটা ভেতরে। আমি কয়েকদিন বই মেলা বা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন মেলা বা বিভিন্ন বিয়ে ছাড়া বিভিন্ন শুভ অনুষ্ঠানে গেছি, ঠান্ডা লেগে গেছে। এখনো দেখছেন গলার স্বরটা অনেক চেঞ্জ হয়েছে। আগে তো আরো মানে গলার স্বরটা অন্যরকম হয়ে গেছিল। মাঝে মাঝে শুকনো সর্দি বেরোয়, কাশিটা কম হয়, আমার হাঁচিটা যখন হয় হাঁচিটা খুব হয়।
এটার কি প্রতিকারের উপায় কি? অনেকটা ইমপ্রুভ হয়েছে, আমার গলার স্বরটা এখন কমে গেছে, আর কি কি উপায় মানে পুরো টোটালি ইমপ্রুভ করতে পারি ঠিক, সেটাই ঠিক, আমি জানতে ঠিক। চাই। বেশ, ধন্যবাদ ফোন করার জন্য। আপনি অনুষ্ঠান দেখতে থাকুন। স্যার কি গাইড করবেন? উনি বইমেলার কথা বলছেন, যেখানে ক্রাউডেড প্লেস, এখানে দুটো জিনিস হতে পারে। ঠিক। একটা তো হতে পারে এদিকে কোভিড বা কোনো ইনফেক্টিভ কজ, আর একটা হচ্ছে যে বইমেলাতে প্রচুর ধুলো ওড়ে, ঠিক। তো অ্যালার্জিক কজটাও আমাদের মাথায় রাখতে হবে। তো এই ক্ষেত্রে আমি ওনাকে বলবো, একদিকে উনি যা করছেন ওনার মতো করে ঠিক আছে, অ্যান্টি অ্যালার্জিক একটা উনি খেতে থাকুন, এবং ভেপার দিনে অ্যাটলিস্ট 2 বার, এবং নুন জল অথবা লাল চা বা গ্রিন টির সাথে গার্গল 2-3 বার করে যেতে হবে। একদম, এই বিষয়গুলো একটু মেনে চলতে হবে, তাহলে অনেকটা উপশম পাবেন। আরো একজন দর্শক বন্ধু আছেন, কে রয়েছেন বলুন? কে রয়েছেন? রামকৃষ্ণ মন্ডল বলছি। হ্যাঁ হ্যাঁ, রামকৃষ্ণ বাবু বলুন, কি জানতে চাইছেন? বলছি শুকনো কাশির সঙ্গে যদি কাপ থাকে তাহলে কি করবেন? তাহলে কি করব? শুকনো কাশির সাথে কাফ থাকলে সেটা তো শুকনো কাশি থাকলো না। কফ তাই না? উঠলে তো সেটা শুকনো কাশি হলো না। কফ উঠলে আমি বলবো সেটা ভালো। আচ্ছা, আর কোনো হ্যাঁ, কোনো জিজ্ঞাসা আছে, কোনো প্রশ্ন আর আছে? না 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 না। বেশ, আপনি অনুষ্ঠান দেখতে থাকুন, স্যার নিশ্চয়ই বলবেন। স্যার, এই যে কাশিরও তো ধরন আছে, আমাদের একদম। দর্শক বন্ধুদের প্রশ্নতে ঠিক। বোঝা যাচ্ছে যে ঠিক। সবাই সবটা বুঝে উঠতে পারে না, ঠিক। তো এই কাশির ধরনই বা কিভাবে বুঝবে মানুষ? একদম ধরন এবং কমন এবং হ্যাঁ। অজানা কজ কিছু আমি বলতে ঠিক, চাই। ঠিক। যেমন একটা যেরকম বলছেন যে খুব খুসখুসে কাশি, গলার ভেতর যেন চুলকুনি হচ্ছে, এটা তো আমাদের ফ্যারিনজাইটিসেও হয়, আর যেটা বললাম আমাদের ইনফেকশনের ক্ষেত্রে হয়, অ্যালার্জির ক্ষেত্রে হয়। আবার যখন জিআরডি, এটা আমি আজকাল অনেক পেশেন্ট পাই যেটা মানুষ ভাবতেও পারেন না, অ্যাসিডিটি থেকে কিন্তু ক্রনিক ড্রাই কাফ হয়। এইটা আমি বারবার বলার চেষ্টা করি, যেগুলো মানে কমন কিন্তু লোকে জানে না, সেই কজগুলো একটু মানুষের কাছে পৌঁছে যাবে। এটা আজকে আপনারা সকলে একটু মাথায় রাখুন যে ক্রনিক অ্যাসিডিটি থেকেও আপনার ক্রনিক ড্রাই কাফ হতে পারে, এটা আমরা অনেকেই জানি না। যার জন্য আমি অনেক পেশেন্ট পাই যাদের ক্ষেত্রে আমি কোনো রকম ইনফেক্টিভ কজ পাইনি, তারা 1 মাস 1.5 মাস ধরে কাশি হয়েই যাচ্ছে, তার আগেও তার কোনো জ্বর হয়নি, যে পোস্ট কোভিড তাও নয়। ঠিক। তখন আমি তাদের শুধু 1 মাসের মানে প্যান্টোপ্রাজোলের কোর্স দিয়েছি, কিন্তু এটা দেখা গেছে তারা হয়তো প্রথমে অবাক হয়ে গেছেন যে শুধুমাত্র প্যান্টোপ্রাজোলের কোর্স, কিন্তু তাদের 10-12 দিনের মধ্যেই তারা র্যাপিড ইমপ্রুভমেন্ট পেয়েছেন। সেই জন্য আমি বলছি অ্যাসিডিটি একটা খুব ইম্পর্টেন্ট কজ, যাকে আমরা বলি গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এক্ষেত্রে আমাদের যেগুলো করতে হবে, যদি আপনি দেখেন যে আপনার কোনো ইনফেকশন নেই অথচ আপনি কেসেই যাচ্ছেন, এই কজটাকেও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে কি করতে হবে? একদিকে আমরা নিজের খাবার দাবারটা ঠিক করব, আমাদের যাতে মানে তেল ভাজাভুজি মশলাটা কম খাবো, আর একটা হচ্ছে আমরা প্যান্টোপ্রাজোল জাতীয় ওষুধ খেতে পারি, এবং আমরা বেডটাকে এলিভেট করব, মাথার নিচে একটা বালিশের জায়গায় 2টো বালিশ দিয়ে মাথার ঘাড়টাকে একটু উঁচু করে রাখতে হবে, এবং বাঁ পাশ ফিরে শোয়া। এটা আমি সব পেশেন্টদের ক্ষেত্রে আমি উপকার পাই। আপনারা বাদিক ফিরে শোয়ার চেষ্টা করবেন, এবং একটা বালিশের জায়গায় 2টো বালিশ দিয়ে মাথাটা একটু উঁচু করে শোবেন। এই সব ক্ষেত্রে কি হয়, রিফ্লাক্সটা অনেকটা কমে যায়। যত রিফ্লাক্স কমবে তত আপনার ড্রাই কাফটা কমে যাবে। বাহ, এই বিষয়গুলো আরো একটু ডিটেলসে জানবো স্যার, তবে একজন দর্শক বন্ধু অপেক্ষা নিশ্চয়ই, করছেন। নিশ্চয়ই। কে রয়েছেন আমাদের সঙ্গে বলুন? কে রয়েছেন আমাদের সঙ্গে বলুন, আপনি কি আছেন? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আপনারা যারা ফোন করবেন একটু অপেক্ষায় আপনাদেরকে করতে হবে, তার কারণ যেহেতু একদম আলোচনার মধ্যেই আমাদের ফোনটা নিতে হয়, ফলে ফোন লাইন পেলে আপনি একটু লাইনে হোল্ড করে অপেক্ষা করুন প্লিজ। নিশ্চয়ই স্যার আপনাদের সঙ্গে কথা বলবেন। তো স্যার, যে জায়গাটায় আমরা ছিলাম, যে গার্গেল ভ্যাপার নেওয়া, এটার প্রসেস কি সমস্ত কাশির জন্যই সেম? হ্যাঁ, সেটা বলি। এবার আমি একটু রিমেডিগুলো একটু করে বলি, যেগুলো সবাই জানেন এবং যেগুলো কম জানেন সেটাও বলবো। একদিকে যেমন বলছিলাম যে গার্গেলের ক্ষেত্রে আমাদের অ্যাটলিস্ট দিনে 2-3 বার করতে হবে, এবং সেটা নুন জলে আমরা করতে পারি, কারণ নুনের একটা প্রপার্টি থাকে, হ্যাঁ, সেটা তো আছেই। কিন্তু আমি অনেকের ক্ষেত্রে আবার অনেকে নুন সহ্য করতে পারে, মানে নুন জল দিয়ে গার্গেল করে বলেন আমার বমি চলে আসে। আচ্ছা, তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি যে গ্রিন টি অথবা নর্মাল যে লাল চা বলে সেইটা দিয়ে গার্গল করলেও তারা খুব ভালো উপকার পাচ্ছেন। হ্যাঁ, সুতরাং এটা একটা রিমেডি, একটা অল্টারনেটিভ দিয়ে রাখলাম। এই হলো গার্গেলের ব্যাপার। ভেপার আপনারা ওষুধ দিয়ে জানেন আপনারা যে সবুজ ক্যাপসুল পাওয়া যায়, ওষুধ দিয়ে করতে পারেন, বা আপনারা শুধু জল দিয়ে ভেপার নিতে পারেন। এবং আমি দেখেছি যে সব সময় আমি বলি যে একটা টাওয়েল নিয়ে মাথাটাকে পুরো ঢেকে যখন নেবেন তখন পুরো ভাবটা আপনার কাছে আসবে। টাওয়েল না নিয়ে নিলে কিন্তু অনেকটা ভাব এদিক ওদিক বেরিয়ে যাবে। সুতরাং অলওয়েজ আপনারা একটা টাওয়েল বা গামছা ইউজ করবেন, এবং ভেপারটা যদি স্টিম ইনহেলার দিয়ে যদি করেন তাহলে একটু ফোর্সটা বেশি পাওয়া যায়। বাহ, আরো একজন দর্শক বন্ধু আছেন আমাদের সঙ্গে। নমস্কার, কে রয়েছেন বলুন? কে রয়েছেন? আমার নাম মেহুর ভট্টাচার্য। হ্যাঁ হ্যাঁ, মিহির বাবু বলুন, কি জানতে চাইছেন বলুন। আমি মহেন্দ্রপুর থেকে বলছি। হ্যাঁ বলুন। আমি ডক্টর দাসকে একটা প্রশ্ন করছি। আমার বয়স হচ্ছে 72 বছর। আচ্ছা, তো গত
তিন সপ্তাহ ধরে আমি তিন সপ্তাহ ধরে কাশিতে ভুগছি এবং আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, কিন্তু ডক্টর আমাকে ওই একই কথা বলেছিলেন যে একটা অ্যালার্জি হয়েছে এবং শ্বাস পলিউশনের জন্য হয়েছে। আচ্ছা, তো আমাকে বলেছেন যে কন্টিনিউয়াসলি নুন জলে গার্গেল করুন। আর তো যেটা বললেন এক্স্যাক্টলি আমার ওই মাথাটা একটু উঁচু করে তুলে কিন্তু আমার খুব ভালো লাগে, একদম একদম একদম। মানে যে আমার বেগটা এখন কমে যাচ্ছে। আমি আরেকটা আপনাকে প্রশ্ন করব, যেহেতু আপনার বয়স 65-র ওপর, আপনি কি নিউমোনিয়া বা ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনেশন গুলো নেন? হ্যাঁ, আমি নিয়েছি। বাহ, very good, very প্রত্যেক good. বছরে একটা করে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই টপিকটা নিয়ে আসবো কথা বলতে, আপনি ওই জন্য জেনে নিলাম। কারণ আমি একজন সিওপিডি পেশেন্ট অলসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি সেটা নিয়েছি। বেশ। তো ডক্টর আমার একটাই শুধু বক্তব্য যে কাশিটা আমার কিন্তু কোনো রকম চাপ বেরোচ্ছে না বা কিছু হচ্ছে না, কিন্তু কন্টিনিউয়াসলি কেটে যাচ্ছি। আচ্ছা। অ্যান্টিবায়োটিক কি চালু করব? আপনি কি স্মোক করেন? না, আমি অনেক আগে করতাম, আচ্ছা গত 15 আচ্ছা বছর ধরে আচ্ছা smoke আচ্ছা করি না। আচ্ছা। আর আরেকটা ব্যাপার আমরা কি বলি, আমার পেটটা কিন্তু ঝুলে যাচ্ছে সকালবেলা। কি বলছেন? কথাটা ঠিক বুঝতে পারছি না। আমি পিসিআর কে বলবো এখানের বক্সটা যদি একটুখানি সাউন্ডটা আমাদের বাড়িয়ে দেওয়া যায়, অনেক দর্শক বন্ধুর কথা ঠিকমতো বোঝা যাচ্ছে না। হ্যাঁ বলুন। আমার চোখটা কিন্তু জুড়ে যাচ্ছে। চোখটা জুড়ে যাচ্ছে, আচ্ছা। চোখটা জুড়ে সকালে যাচ্ছে। উঠে ঘুম থেকে ওঠার সময় চোখটা জুড়ে যাচ্ছে, এই মানে কি দেখুন, ঠান্ডা লেগেছে? এই দেখুন প্রচুর? একটা খুব ভাইটাল একটা ক্লু। একদম। মিহির বাবু প্লিজ, ধন্যবাদ, এত সুন্দর বেশ কয়েকটা প্রশ্ন আপনি তুলে দিলেন এবং সিনিয়র সিটিজেনদের জন্য, যেটা কিন্তু ডাক্তারবাবু সবাইকে অ্যাজ হোল বলে দিতে পারবেন। ধন্যবাদ ফোন ঠিক, করার জন্য। ঠিক। স্যার প্লিজ। উনি যেটা বলছেন যে চোখ জুড়ে আসছে, সম্ভবত লালও হয়ে গিয়ে থাকবে, তা এখানে তাহলে আমরা কনজাংটিভাইটিসের একটা ঠিক। লক্ষণ পাওয়া যাচ্ছে, তার সাথে ড্রাই কাপ, তাহলে এটা কিন্তু অ্যাডিনোভাইরাস হওয়ার খুব চান্স আছে। আচ্ছা। তাহলে আমি ওনাকে বলবো যে যেহেতু ওনার এখন জ্বর নেই, তাই অ্যান্টিবায়োটিক এখনই খাওয়ার দরকার নেই। উনি যেরকম বলছেন যে মাথা উঁচু করলে ওনার সুবিধা হচ্ছে, দুটো অনেকের ক্ষেত্রে মাল্টিপল কজও থাকে, ওনার ক্ষেত্রে তো মানে অ্যাসিডের রিফ্লাক্সটাও আছে, আবার একটা ভাইরাল ইনফেকশনও হয়েছে। তাহলে আমার মনে হয় উনি যেরকম গার্গল করছেন এবং ভেপার নিচ্ছেন, ওগুলো চালিয়ে যান, এবং তার সাথে একটা অ্যান্টাসিড উনি 1 মাসের একটা কোর্স করুন। তাতে ওনার উপকার হবে, এবং মানে ভাইরাল যদি হয় তাহলে ওটা আস্তে আস্তে কমে যাবে। একদম। আরো একজন দর্শক বন্ধু আছেন আমাদের সঙ্গে। নমস্কার, বলুন কে রয়েছেন? আমি রিনা সেনগুপ্ত। হ্যাঁ বলুন বলুন। আমি রিনা সেনগুপ্ত বলছি। আমি বছর খানিক ধরে ভুগছি। আচ্ছা, কি মানে সমস্যা হচ্ছে আমার- সেগুলো বলুন। হ্যাঁ। সমস্যাটা হচ্ছে কাশিতে হচ্ছে, কাশিটা হওয়ার পর মানে বুকের মধ্যে যেন একটা সাই সাই রাত্রেবেলায় আওয়াজ। আচ্ছা আচ্ছা আর আমি বিশেষ করে বাম দিকে শুই আর বালি তুলে একটু উপরে তুলে নিয়েছি, কারণ স্বাভাবিকভাবে শুলে আমার ঘুম হয় না। আপনার বয়স এতটাই কত? কষ্ট। বয়স আমার 65 অ্যাবাউট। 65 অ্যাবভ। আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা হচ্ছে যে আমি এলাকা থেকে ওষুধ খেয়েছি, এলাকা থেকে ওষুধ খেয়েছি অনেকদিন হলো, প্রায় বছর খানেক হলো এলাকা থেকে ওষুধ খেয়ে যাচ্ছি। মাঝে মাঝে একটু কম থাকছে, কিন্তু আবার একটু একই। মানে কি ওষুধ খাচ্ছেন? আমি জল ঘাটি, সূর্য চান করি, সেটাও না। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর জল টল খুব একটা ঘাটাঘাটি করি না। আর বিশেষ করে ঠান্ডার সময় তো গরম জলে মোটামুটি কম জলে চান টান করেছি, কিন্তু তবুও আমরা এই সবজি খাই। মানে বুকের মধ্যে একটা যেন সবজি বসে। আচ্ছা আচ্ছা, এইটা নিয়ে আমি কিছু কথা বলবো। হ্যাঁ নিশ্চয়ই বলবো। ধন্যবাদ রিনাদি ফোন করার জন্য। আপনি প্লিজ টিভিতে অনুষ্ঠান দেখুন। হ্যাঁ স্যার। আমি দুটো টপিকে যাই। একটা হচ্ছে বয়স্কদের ভ্যাকসিনেশন, হ্যাঁ ঠিক। যেমন কোভিড ভ্যাকসিনেশন তো আমরা সবাই জানি 3টে ডোজ, আরেকটা তার সাথে 65 অ্যান্ড অ্যাবভ, 65 বছর পেরিয়ে গেলে তারপর থেকে তাদের কিন্তু নিউমোনিয়া ভ্যাকসিন এবং ইয়ারলি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা নিতেই হবে, কারণ ইনফ্লুয়েঞ্জা প্রত্যেক বছর নতুন নতুন ভ্যারিয়েন্ট আসে, সেই অনুসারে আপডেট হয়, এবং ভ্যাকসিনের কার্যকারিতাও দেখা যায় যে 1 বছরের পর থেকে কমতে শুরু করে। তাই প্রত্যেক বছর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন তার আপডেটেড ভার্সনটা নেওয়া খুব জরুরি সকলের ক্ষেত্রে। আমার 65 বছর অ্যান্ড অ্যাবভ এবং যারা হেলথ কেয়ার ওয়ার্কার, যারা বেশি মানে এক্সপোজড হন, তাদের ক্ষেত্রে আমার মনে হয় যে ভ্যাকসিনেশনটা রেগুলারলি হওয়া খুব দরকার। এবার একটা একটু আনকমন যেটা বলছিলাম, একদম যেটা সেটাই যাব স্যার, একটু বিরত করছি, একটু নিশ্চয়ই। দর্শক বন্ধু আছেন। Definitely, কে definitely. রয়েছেন বলুন। হ্যাঁ, শান্তিপুর নদিয়া শান্তিপুর থেকে বলছি। হ্যাঁ হ্যাঁ বলুন, কি জানতে চাইছেন? বলছি আমার ছেলে এই যে পরীক্ষার্থী, তা ওই কাশি, শুকনো কাশি বেশ কিছুদিন ধরে কমছে না, একবারে ডাক্তার দেখিয়েছি, ওষুধ চলছে, একটু সামান্য একটু কমার দিকে দেখুন, ক্লিয়ারলি কমছে না। জ্বর নেই? না, জ্বর নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো সমস্যা আছে শুকনো কাশি ছাড়া? অনলি শুকনো কাশি। শুধু শুকনো কাশি। ঠিক আছে, আপনি অনুষ্ঠান দেখুন, নিশ্চয়ই উনি বলবেন। হ্যাঁ, তো আগের পয়েন্টে আমরা যেটাই ছিল। হ্যাঁ হ্যাঁ, যেটা বলছি এবার বয়স্ক মানুষদের ক্ষেত্রে আরেকটু বলি যে ড্রাই এয়ারওয়েজ থেকে কিন্তু একটা ইরিটেশন হয়, কাশি হয়, যেটা আমরা অনেকে মানে ইগনোর করি।
আচ্ছা সেক্ষেত্রে আমাদের কি হয়, বয়সকালে যেমন অনেক সিক্রেশন, নর্মাল সিক্রেশন কমতে শুরু করে, একটা ইরিটেশন থেকে কাশি হয়। এক্ষেত্রে আমি আমার পেশেন্টদের অনেককে হিউমিডিফায়ার ইউজ করার পরামর্শ দিই। হিউমিডিফায়ার মানে যেটা ঘরের মধ্যে জলীয় বাষ্পের পরিমাণটা বাড়ায়, এটা মেশিন পাওয়া যায়। হিউমিডিফায়ার বা এয়ার পিউরিফায়ার এগুলোকে যদি ঘরের মধ্যে ইউজ করেন যারা এজেড মানুষ, বিশেষ করে রাত্রে শোয়ার সময় যদি হিউমিডিফায়ারটা চালিয়ে শোন, দেখা গেছে যে তাদের কাশির পরিমাণটা অনেকটা কমে যায়। এবং আরেকটা বিষয় আমি বলি, সারাদিনে যদি অল্প অল্প করে ফ্লাস্কে রেখে ঈষদুষ্ণ গরম জল পান করা যায় তাদের ক্ষেত্রে দেখা যায় খুব উপকার হয়। আচ্ছা মানে গলাটাকে ভিজিয়ে রাখতে হবে, সেটা জেগে থাকা অবস্থায় জলের আকারে, ঘুমানোর সময় হিউমিডিফায়ারের হেল্প নিয়ে। আচ্ছা হিউমিডিফায়ার ইউজ করার ব্যাপারটা অনেকেই জানেন না, কিন্তু ইউজ করে বহু মানুষ উপকার পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এর সঙ্গে একটু আগে ফোন করেছিলেন এইচএস পরীক্ষার্থী, প্রচুর কাশি হচ্ছে, রাতে ঘুমোতে পারছে না, শুকনো কাশি। হ্যাঁ, এইটা দুটো কজ হতে পারে, একটা অ্যালার্জিক হতে পারে, আর একটা হচ্ছে অ্যাসিডিটি হতে পারে। এই দুটোর জন্য ওষুধ আছে। আর একটা কিন্তু অ্যাংজাইটি থেকে অনেক সময় আমরা খুব দেখবেন যে খুব টেনশন হচ্ছে, সেই সময় আমাদের এরকম একটা কাশি যেন আসে। হ্যাঁ, একদম। তাই তিনটে কজই হতে পারে। আমি ওকে বলবো যে একদিকে একটা মানে অ্যান্টাসিড খেতে সকালবেলা খালি পেটে, এবং একটা রাত্রি শোয়ার সময় একটা অ্যালার্জির ওষুধ খেতে, এবং ভেপার গার্গল যদি পসিবল হয়, আর একটু প্রাণায়াম করতে। একটু প্রাণায়াম এবং ভ্যাপার গার্গেলটা চালিয়ে যেতে হবে। আরো একজন দর্শক বন্ধু আছেন, কে রয়েছেন বলুন, কে রয়েছেন? যিনি রয়েছেন একটু প্লিজ কথা বলুন, কে রয়েছেন আমাদের সঙ্গে? না, ফোনে তো রয়েছেন কিন্তু কথা বলছেন না, কে রয়েছেন? সম্ভবত যোগাযোগে কোনো সমস্যা হচ্ছে। আপনারা যারা ফোন করবেন একটু অপেক্ষা করুন, আর টিভির আওয়াজ কমিয়ে দিয়ে টেলিফোনে থাকুন, তাহলে কথা বলতে সুবিধে হয়। তো স্যার, এই যে অ্যাডিনো ভাইরাস একটু আগে আপনি বললেন যে বিষয়টা, সেইটার সিমটমসগুলো কি কি? মানে সেইটা হলে এটা যে জেনারেল মরশুমের সিজন চেঞ্জের কাশি নয়, এটা বোঝার মানে আমরা তো আপনাদের কাছে ডাক্তারবাবুদের কাছে যাবই, তার আগে অ্যালার্ট হওয়ার জন্য, মানে অযথা অ্যান্টিবায়োটিক অযথা সিরাপ না খেয়ে সিমটমস গুলো দেখে যাতে আমরা খুব তাড়াতাড়ি অ্যালার্ট হতে পারি, সেটা কি? একদম খুব ভালো একটা পয়েন্ট তুললেন যে এই ওভার দ্য কাউন্টার ড্রাগ সবসময় না দেখিয়ে জাস্ট দোকানে কথা বলে খেলে কিন্তু অনেক সময় হিতে বিপরীত হতে পারে। এবং অ্যান্টিবায়োটিক আমরা যদি অযথা খাই তাহলে লং টার্মে আমরা সকলেই জানি যে রেজিস্ট্যান্স হয়, যখন প্রকৃত প্রয়োজন হবে তখন কিন্তু ওষুধ কাজে আসবে না। সেইটা থেকে বাঁচার জন্য আমাদের একটু সতর্ক হতে হবে। যেটা বলছিলেন যে অ্যাডেনোভাইরাসের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ছোটদের একরকম উপসর্গ, বড়দের একটু অন্যরকমের গ্যাস্ট্রোএন্টেরাইটিস একটা সমস্যা দেখা যায়, আর কনজাংটিভাইটিস তো বললাম ভীষণ কমন, এবং আপার রেসপিরেটরি ইনফেকশন, তিনটে একসাথে হয় অথবা যে কোনো দুটো হয়। তো এইটা যদি হতে থাকে এবং জ্বর থাকে হালকা, তখন আমাদের একটু সতর্ক হতে হবে এবং ডাক্তারবাবুর কাছে যেতে হবে। আচ্ছা, আরো একজন দর্শক বন্ধু আছেন আমাদের সঙ্গে, কে রয়েছেন বলুন? হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে, বলুন। আমি মিতা সামন্ত বলছি, সবং পশ্চিম মেদিনীপুর থেকে। হ্যাঁ মিতা দেবী বলুন, কি জানতে চাইছেন? আমি আমার ছেলের কথা বলছি। হ্যাঁ নিশ্চয়ই বলুন। আমার ছেলের বয়স এখন 18। হুম, গত 2 বছর থেকে কাশিতে প্রায় 3 মাস ভুগছিল, শুধু শুকনো কাশি। আচ্ছা, হ্যাঁ, অ্যান্টিবায়োটিক খেয়েছে আর অনেক ওষুধও খেয়েছে, কিন্তু কমেনি। তারপরে 3 মাস পরে 3 মাস ভোগার পর কমেছে, কিন্তু এখন মাঝে মাঝেই শুকনো কাশি হলে একবারে 8 দিন 15 দিন শুকনো কাশি, আর প্রচুর ভুগে এই শুকনো কাশিতে। ওনার কি কোভিড হয়েছিল আর কখনো? আওয়াজ হয় প্রচুর, গলার আওয়াজ। আর এই 8 দিন আগে হয়েছিল গলা একটা ইনফেকশন হয়েছিল, ইনফেকশনটা কমে গেছে, কাশিটাও কমছে, কিন্তু মাঝে মাঝেই হচ্ছে। ওনার কি কখনো কোভিড হয়েছিল? না না না। আচ্ছা কোভিড হয়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মিতাদি ফোন করার জন্য। আপনি অনুষ্ঠান দেখুন স্যার। এইটা ক্ষেত্রে একটা জিনিস জানতে পারো, ও স্মোকিং হিস্ট্রি আছে কিনা এটা জানা আমি দরকার। ভাবছিলাম যে এটাই প্রশ্ন হতো। হ্যাঁ একদম। যদি থাকে, মানে থাকবে সেটা ধরে নিয়েই যদি তাহলে আমরা, সেক্ষেত্রে অবশ্যই স্মোকিং সিজেশন তো ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে একটু বারবার গলাকে ভেজাতে হবে, যেটা বলছিলাম গলার ইরিটেশন আছে, সেটার জন্য একটু ভেপার গার্গল তো আছেই, তার সাথে একটু অল্প অল্প গরম জল বা লাল চা ফ্লাস্কে করে ক্যারি করে অল্প অল্প করে সারাদিন গলাটাকে ভেজাতে হবে, তাতে একটা উপকার দেখা যায়। আর যেরকম বলে একটু গলায় একটু আদা রাখা, নর্মাল যেগুলো একটু হলুদ বা একটু আদা, এই ধরনের জিনিস খেলে খুব উপকার হয়। আর যেটা বলছিলাম যে জিআরডির ব্যাপারটা দিতেও খাবার দাবারটা লক্ষ্য রাখতে হবে, যে এমন কিছু যেন না খায় যেটাতে তার ক্রনিক অ্যাসিডিটিতে ভুগতে হয়। একদম। আরো একজন দর্শক বন্ধু আছেন আমাদের সঙ্গে, কে রয়েছেন বলুন? হ্যালো, বলুন, শোনা যাচ্ছে, কি প্রশ্ন? হ্যাঁ আমি বলি আজ থেকে আমার অনেকদিন ধরে কাশি হচ্ছে, কাশিটা কিন্তু কমছে না। আচ্ছা, আপনার বয়স কত? আমার বয়স 25+। আচ্ছা, কোভিড হয়েছিল? না না। আচ্ছা, স্মোকিং?
আর বিড়ি সিগারেট খান, স্মোকিং করেন? না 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 না, কোনো কিছু নেশা নেই। আচ্ছা আচ্ছা, স্যার, আর কোনো প্রশ্ন আছে ওনার কাছে? না ঠিক হ্যাঁ আছে। স্যার, বলছি আজ অনেকদিন ধরে হচ্ছে, কাশিটা কমছে না, কিন্তু এলহিস্ট মন্ট বলে একটা ট্যাবলেট খাচ্ছি, খেলে কাশিটা কমে যাচ্ছে। আচ্ছা, তারপরে আবার হচ্ছে কিছুদিন পর? হ্যাঁ কিছুদিন পর ট্যাবলেট খাওয়া বন্ধ করলে আবার সেটা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলহিস্ট মন্ট ট্যাবলেটটা খাচ্ছি, ওটা খেলে কিন্তু কমে যাচ্ছে ম্যাডাম। আচ্ছা আর কাশি কিছুতে কমছে না, আর অ্যালার্জি টেস্ট করালাম, ওটাতে সাথে অ্যালার্জি আছে বলছি। আচ্ছা আচ্ছা, এটাই আমি জানতে চাইছিলাম। ভেরি গুড, আপনি করেছেন, ভালো লাগলো জেনে। ধন্যবাদ তপন দা, আপনি অনুষ্ঠানে ফোন করেছেন, এবার দেখুন স্যার কি বলেন। উনি নিজেই ইঙ্গিতটা করে দিলেন, যেটা আমি ভাবছিলাম যে ওনার কিন্তু এটা অ্যালার্জিক কাফ। আচ্ছা। হ্যাঁ, তা কি যেটাতে ওনার অ্যালার্জি বেরিয়েছে সেইগুলোকে স্ট্রিক্টলি অ্যাভয়েড করতে হবে, এবং অ্যান্টি অ্যালার্জিকটা মোটামুটি এদের ক্ষেত্রে কিন্তু খেয়ে যেতে হয়, বিশেষ করে এই চেঞ্জের সময়টা টানা খেয়ে যেতে হয়। এবং আমি বলবো ওনারা যখন পাবলিক প্লেসে যাবেন, যেখানে রাস্তায় বেরোবেন, একটা করে অন্তত সার্জিক্যাল মাস্ক যেন ইউজ করেন। একদম, মানে অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সমস্ত জায়গাতে, এবং স্যার আরো একটা বিষয়, প্রফেশন, মানে যারা একদম বাইরে কাজ করেন, আউটডোর কাজ করেন, তাদের ক্ষেত্রে মাস্ক পরা এবং সারাদিন পর এসে রাত্রেবেলায় শোয়ার আগে যদি একটু ভ্যাপার বা গার্গেল আমি করে নিই, তাহলে যে পলিউশনটা আমার মধ্যে আমি ইনহেল করছি সেটা কি অনেকটা ক্লিয়ার হয়ে যায়? হ্যাঁ একদম, এবং তাই নয়, আমাদের গলায় যে ইরিটেন্ট গুলো পাচ্ছি, যেরকম আমি বলি অনেক ক্ষেত্রে রাত্রিবেলা একটা হার্বাল টি অর্থাৎ যেগুলো আমরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি কমন, যেমন আদা, একটু দারচিনি, চা মানে কিন্তু যা চা দেওয়া চা নয়, জলে একটু আদা দারচিনি দিয়ে ফুটিয়ে একটু মধু দিলাম, দিয়ে এগুলো খেয়ে শুলে কিন্তু অনেকেই খুব উপকার পান, কারণ এগুলো গলাটাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে, সেটাকে অনেকটা মানে শান্তি দেয় যাকে বলে। একদম, এবং এরই সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে স্যার মাস্কটা ব্যবহার করা শুধু কোভিড বা ভাইরাসের জন্য নয়, মাস্ক কিন্তু পলিউশন আটকাতে, ধুলোবালি যারা আমরা বাইরে কাজ করে তাদের ক্ষেত্রে এইটা কি সাজেশন দেবেন? একদম, আমি সবসময় বলি যত অসুবিধাই হোক, একটা সার্জিক্যাল মাস্ক আমরা যদি ইউজ করি, আমরা ধুলোবালি থেকে যেমন অনেকটা রক্ষা পাই। আশেপাশে যদি কোনো টিবি পেশেন্ট থাকে, টিবি কিন্তু একটা বড় ফ্যাক্টর, হ্যাঁ, টিবিও কিন্তু আমাদের আশেপাশে মানে খুব ক্লোজ কন্ট্যাক্ট থেকে ছড়াতে পারে, তাই মাস্ক ইউজ করলে কিন্তু আমরা কোভিডের বাইরে এগুলো থেকেও রক্ষা পাই। এখন তো যেহেতু কোভিড বেশি নেই, N95 ইউজ করার হয়তো দরকার নেই, কিন্তু একটা সার্জিক্যাল আমরা পাতলা কিন্তু ইউজ করতেই পারি। একদম। আরো একজন দর্শক বন্ধু আছেন, কে রয়েছেন বলুন। ম্যাডাম, আমি গৌতম সরকার বলছি। হ্যাঁ, গৌতম বাবু বলুন, কি জানতে চাইছেন? তো আমার ওয়াইফের এক সপ্তাহ ধরে খুব মানে হালকা হালকা কাশি হচ্ছে, কাশি কোনো মতে কমছে না, সিরাপ খেয়েও। আচ্ছা, আর সঙ্গে আর কোনো সিমটমস আছে? অন্য কোনো সিমটম? কফ নেই তো? শুকনো কাশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার বয়সটা কি জানা তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়সটা কত? ওনার বয়স 30। আচ্ছা, জ্বর নেই তো? নেই। আচ্ছা আচ্ছা, ঠিক বেশ, আছে। ধন্যবাদ গৌতম বাবু ফোন করার জন্য। আপনি অনুষ্ঠান দেখুন স্যার প্লিজ। তাহলে এরকম ক্ষেত্রে মানে নন ইনফেক্টিভ যেগুলো মনে হচ্ছে এবং ক্রনিক ড্রাই কাফ, সেখানে আমরা এই দুটো কজ মেইনলি দেখবো, একটা হচ্ছে অ্যালার্জিক, একটা হচ্ছে জিএআরডি। তাহলে আমি ওনাদের বলবো যে একটা অ্যান্টি অ্যালার্জিক খেতে, এবং কাশির জন্য যেমন পেপার গার্গল যেগুলো গলাকে আরাম দেয় তার সাথে, এবং সকালবেলা একটা অ্যান্টাসিড খালি পেটে খেতে, এক মাস টানা। এবং সঙ্গে একটু চিকিৎসকের পরামর্শ কিন্তু একদম একটু দেখিয়ে নিলে, কারণ এখান থেকে তো আমি অসকালটেট করতে পারছি না, এটা তো আমার কাছে কিছু করার নেই, তো সেটা করতে পারেন, যদি দরকার হয় একটা এক্সরে করা যেতে পারে। একটা খুব ইন্টারেস্টিং জায়গা, যেটা আমারও জানা ছিল না দর্শক বন্ধুদের মতো, যে অ্যাসিড থেকে কাশি। হ্যাঁ, তো একদম। এটার সিমটমস কি কি, মানে এটা কিভাবে বুঝবো যে এটা অ্যাসিডিটির জন্যই আমার হচ্ছে? হ্যাঁ, শীতকালে যে কমন কজগুলো আছে, যেমন আমি বললাম যে অ্যাডেনোভাইরাসের ইনফেকশন সাধারণত একটা আর একটা কম্পোনেন্ট থাকে, যেমন কনজাংটিভাইটিস বা এরকম ধরনের গ্যাস্ট্রোএন্টেরাইটিস, এই ধরনের একটা থাকে। আর আরেকটা যেটা আমাদের বেশি পাই সেটা হচ্ছে অ্যালার্জিক কাফ। অ্যালার্জিক কাফে অবভিয়াসলি আপনার কাশির সাথে একটা খুসখুসে ভাব থাকবে, একটা চুলকুনি মতো হবে। কিন্তু যখন সেটা জিআরডির কাফ, মানে ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের কাফ, তখন সাধারণত এই খুসখুসে ভাবটা আমরা পাবো না। তাহলে যখন দেখছি আমার খুসখুসে মানে চুলকুনির সাথে কাশি হচ্ছে, তখন সেটা অ্যালার্জিক। আর জিআরডির সাথে ইউজুয়ালি কিন্তু আমরা অতটা চুলকুনি ভাবটা পাই না, শুধুই কাশি হচ্ছে, কিন্তু তাতে আর কিছু পাচ্ছি না, কোনো জ্বর নেই, কিচ্ছু নেই, কোনো জ্বরের হিস্ট্রিও নেই। তখন আমাদের কিন্তু ভাবতে হবে যে আমাদের ফুড ডায়েরি একটা মেনটেন করতে হবে, আমরা আগের দিন রাত্রে বিকেলে কী কী খাইয়েছিলাম, শোয়ার আগে কতক্ষণ। একটা জিনিস আমরা খুব ভুল করি, যে খাওয়া এবং রাত্রে শোয়ার মাঝে অ্যাটলিস্ট 2.5 থেকে 3 ঘন্টা গ্যাপ দেওয়া খুব দরকার। আমরা যারা অনেক লেটে খাই, খেয়েই হয়তো 1/2 ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে শুয়ে পড়ি, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব বেশি দেখা যায়। সুতরাং আমাদের একটু রাত্রের খাওয়াটাকে হজম হওয়ার সময় দিতে হবে, তাই জন্য ডিনার খাওয়া এবং শোয়ার মাঝে অ্যাটলিস্ট 2.5 থেকে 3 ঘন্টা গ্যাপ দিতেই হবে। একদম। দর্শক বন্ধুরা রয়েছেন অনেকেই আমাদের সঙ্গে টেলিফোনে, কে রয়েছেন বলুন।
হ্যাঁ, আমি অমিত দাস বাটানগর বজবজ বাটার থেকে বলছি আমার মেয়ের ব্যাপারে। হ্যাঁ বলুন অমিত বাবু বলুন। হ্যাঁ, আমার মেয়ে হচ্ছে 11 বছর, 11 প্লাস, হুম 3 বছর বয়স থেকে শ্বাসকষ্ট, ডক্টর অপূর্ব ঘোষের আন্ডারে উনি আছে, ও আছে, ঠিক আচ্ছা আছে। হ্যাঁ এবার উনি বলছেন বুডিগট আর অ্যাসপালিন দিয়েছে। হুম হ্যাঁ, এবার বলছে অ্যাসপালিনটা বলছে কাশি হলে দিতে, হুম খুব কাশি হলে, আর বুডিগটটা কন্টিনিউ বলছে দিতে, ভালো থাকলেও দিতে হবে বুডিগটটা। হুম হ্যাঁ বলুন আপনার প্রশ্নটা বলুন। হ্যাঁ, এবার সেটা কি দেওয়া যাবে কন্টিনিউ? ডক্টর অপূর্ব ঘোষ বলছেন কন্টিনিউ দিতে হবে। হুম না সেক্ষেত্রে তো উনি পেশেন্টকে দেখে এটা হ্যাঁ, এটা আমি বলেছেন। অন্যর মতামত হ্যাঁ। দিতে পারি না। হ্যাঁ, তবে এবার আমি আপনাকে ডাক্তারবাবু, হ্যাঁ। আপনাকে বলছি এটা কি কন্টিনিউ কি ভালো থাকলেও বলছে দিতে বুডিগটটা? হ্যাঁ, এবার একটু বলি আমি, অ্যাজমাটিক কজে যাদের হয় তাদের ক্ষেত্রে কিন্তু তাদের অ্যাজমা ট্রিটমেন্টটা ঠিকমতো করতে হবে, এবং ইউজুয়ালি দেখা যায় যে এই যে সিজন চেঞ্জের সময় আসা এবং যাওয়ার সময় কিন্তু তাদের অ্যাজমার টেন্ডেন্সিটা বেড়ে বেড়ে যায়। যায়, ঠিক। তার দুটো কারণ, একটা হচ্ছে ওয়েদার, আর একটা হচ্ছে এই সময় পলিউশনের অ্যামাউন্টটাও বেশি থাকে। তাহলে আমি বলবো আপনার প্রেসক্রাইব করা আছে সেটা আপনি কন্টিনিউ করুন, আর ওনাকে একটুখানি লাইট ব্রিদিং এক্সারসাইজ, একটু প্রাণায়াম এগুলো একটু করান, এবং যতটা সম্ভব ধুলোবালি এড়িয়ে চলার চেষ্টা করুন, এবং যে ধরনের খাবারে অ্যালার্জি হয় সেই ধরনের খাবারগুলো একদম অ্যাভয়েড করুন। ধন্যবাদ অমিত বাবু ফোন করার জন্য। এগুলো একটু মেনে চলুন এবং ধুলোবালি যতটা অ্যাভয়েড করা যায় বা মাস্ক ইউজ করা যায় কিনা দেখুন সেটা। আরো একজন দর্শক বন্ধু আছেন, কে আছেন বলুন, কে আছেন আমাদের সঙ্গে? হ্যাঁ দীপক বাবু বলুন, কি জানতে চাইছেন? হ্যাঁ, আমার মেয়ে সৃজিতা অধিকারী, ওর বয়স 15 বছর। হুম তো ওর সমস্যা হচ্ছে যে কোনো কিছু খাওয়ার পরেই ওর সঙ্গে সঙ্গে মানে কাশি শুরু হয়ে যায়, অন্তত 5-7 মিনিট 10 মিনিট এরকম হয়, আচ্ছা তারপর আবার ঠিক হয়ে যায়। বাবা আচ্ছা, খুব আচ্ছা। ইন্টারেস্টিং একটা অন্য দিক পেলাম খাবার পরে। আর অন্য কোনো সিমটমস থাকে? না, আর কোনো খাবার কি symptom বেরিয়ে থাকে আসে না, কিন্তু কাশির সাথে কি খাবারের কিছুটা? না খাবার বেরিয়ে আসে না, কিন্তু কাশি হতে থাকে। ওকে, কাশি হওয়ার পরে তারপরে আবার বেশ কিছুক্ষণ পরে 5-10 মিনিট পরে আবার ঠিক হয়ে যায়। আচ্ছা দীপক বাবু ওনার বয়স কত? 15 বছর বয়স আছে। আচ্ছা ধন্যবাদ অনুষ্ঠানে ফোন করার জন্য। আপনি দেখুন স্যার কি বলবেন, এটা একেবারে অন্যরকম একটা প্রশ্ন পেলাম। এটা দুটো হতে পারে, একটা হচ্ছে কোনো সার্জিক্যাল কজ আছে কিনা দেখতে হবে। অনেক সময় আমাদের ইসোফেগাসে একটা পাউচের মতো জিনিস তৈরি হয়, ডাইভার্টিকুলাম বলে, সেরকম যদি ডিজিজ থাকে সেই সব জায়গায় খাবারগুলো আটকে যায়, গিয়ে একটা কাশি সৃষ্টি হতে পারে। সুতরাং এক্ষেত্রে আমি বলবো যে একটা ইসোফেগাসের ছবি করিয়ে একজন কোনো সার্জনকে দেখিয়ে নিলে ভালো হয়। এবং অ্যাসিডিটি যদি কজ হয় তাহলে যেরকম বললাম যে একটা জায়গায় দুটো বালিশ ইউজ করে মাথাটা একটু উঁচু করে বাঁ পাশ ফিরে শুতে, এবং যে ধরনের খাবারে অ্যাসিডিটি বেশি হয় সেগুলোকে অ্যাভয়েড করে চলতে একদম। এবং তার আগে ওই সার্জিক্যাল বিষয়টা বা নিশ্চয়ই একটা ছবি করিয়ে দেখিয়ে নিতে হবে। হ্যাঁ, যে কোথাও আটকে থাকার বিষয়টা হচ্ছে কিনা, একদম কোনো পাউচ তৈরি হয়েছে কিনা। ঠিক। আরো একজন দর্শক বন্ধু আছেন আমাদের সঙ্গে, কে রয়েছেন বলুন, কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে দিদি, বলুন কে রয়েছেন? হ্যাঁ আমি সোফিয়া আলতাফ বলছি। হ্যাঁ সোফিয়া দি বলুন, কি জানতে চাইছেন? হ্যাঁ আমি ব্যারাকপুর থেকে বলছি। হ্যাঁ বলুন। বলছি আমার মানে প্রচন্ড কাশি, সব সময় আমার কাশির ধাপ লেগে আছে, মানে ঠান্ডা গরম সব সময়। আচ্ছা, আর আমি ডাক্তারকে দেখিয়েছি, কার্ডিওলজিস্টকে, তো উনি আমাকে মানে ইকো সব করিয়েছে কিন্তু সব নরমাল। আর আমাকে দিয়েছে, ইনহেলার দিয়েছে। আচ্ছা, আমি ওই মাধ্যমে খাই, টানতে হয়, ট্রান্সপ্রেসারের মাধ্যমে আমি ওটাকে টানি। আপনাকে শুধু কাশির সাথে তাহলে আমার কিছুই হচ্ছে না, মানে কষ্টটা পেয়েই যাচ্ছি। কাশির সাথে কি শ্বাসকষ্ট হয়? আর আমার ভীষণ কষ্ট হয়, শ্বাসকষ্ট। সোফিয়া দি আপনি শুনুন, স্যার কিছু প্রশ্ন করছেন আপনাকে। স্যার বলুন। হ্যাঁ, আপনাকে আমার শ্বাসকষ্ট হয়। রাইট, ঠিক আছে, বুঝতে পেরেছি। ধন্যবাদ ফোন করার জন্য। হ্যাঁ আপনি অনুষ্ঠান দেখুন, স্যার বুঝেছেন, আপনি অনুষ্ঠান দেখুন। যেটা উনি বলছেন এটা হচ্ছে অ্যাজমাটিক ক্রাফ, তা অ্যাজমার তো ট্রিটমেন্ট ওনার চলছেই, কিন্তু তারপরেও ওনার কমছে না, মানে হচ্ছে যে ওনার ইরিটেশনটা কিন্তু থেকেই যাচ্ছে। এক্ষেত্রে আমি কিছু ন্যাচারাল রেমেডিজ যেরকম আমরা ডিসকাস করলাম, যে উনি যদি সুগারের পেশেন্ট না হন একটু মধু খেতে পারেন, একটু গরম জলে আদা এবং হলুদ দিয়ে ফুটিয়ে খেতে পারেন, সারাদিন অল্প অল্প করে গরম জল, বারবার আমি বলবো যে একটা ফ্লাস্কে রেখে অল্প অল্প করে গরম জল খেতে, গলাটাকে ভেজাতে, এবং রাত্রিবেলা শোয়ার সময় হিউমিডিফায়ার ইউজ করতে আমি ওনাকে পরামর্শ দেবো। এগুলো একটু মেনে চলুন, তাহলে নিশ্চয়ই যে ট্রিটমেন্টটা হচ্ছে তার সঙ্গে অ্যাড করলে অবশ্যই আপনি সুস্থ থাকবেন। আরো একজন দর্শক বন্ধু আছেন আমাদের সঙ্গে, বলুন কে রয়েছেন? নমস্কার।
হ্যাঁ নমস্কার, হ্যাঁ। আমি মেমারি থেকে বলছি, সোমা দত্ত। হ্যাঁ সোমাদি বলুন কি প্রশ্ন। তো আমার যে কাশিটা শুরু হয়েছিল সেই জানুয়ারি মাসের 4 তারিখ থেকে। তো আচ্ছা এক নাগারে কেসে যাচ্ছিলাম আর বেশ মানে কফ ছিল ভেতরে। কফ ছিল, তো আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সেটা মানে 15 দিন পরে আমি এই প্যারাসিটামল 650টা খেয়েছিলাম, একটু সামান্য টেম্পারেচার ছিল, আচ্ছা। তারপরে সেরে গেল। কিন্তু তারপরে যে শুকনো কাশিটা উঠলো এটা কিছুতেই থামছে না। তখন কি আপনি অ্যান্টিবায়োটিক কোর্স করেছিলেন? হ্যাঁ, অ্যান্টিবায়োটিক এই রিসেন্ট আমি একজন ডাক্তারকে দেখিয়েছি। আচ্ছা। তিনি আমার সেপ্টোডেম এক্সটি বলে একটা সেপ্টোডেম, 325 বোধহয় পাওয়ার, হুম। উনি ওটা দিয়েছেন। উনি বললেন এটা খেলে হয়তো সারবে, না সারলে আবার আসতে মানে যেতে বলেছেন। হুম। তো আমি আপনার প্রোগ্রামটা দেখছিলাম। আপনার কি ওই ওটা জন্য ফোন কমপ্লিট করলাম। হয়ে গেছে? কোর্সটা কি কমপ্লিট হয়ে গেছে? না, কোর্সটা এই 3 দিন হলো ডাক্তারবাবু। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। বেশ সোমাদি, আপনি অনুষ্ঠান দেখতে থাকুন, টিভিতে দেখুন স্যার কি পরামর্শ দিচ্ছেন। স্যার আমি ওনাকে বলবো যে কোর্সটা কমপ্লিট করতে, আর যদি দরকার হয় যে একটা সিরাপ সাথে খেতে এবং বারবার গরম জল দিয়ে গার্গল করতে, ভেপার নিতে এবং গরম জল খেতে। সেটা গরম জলও হতে পারে, সেটা লাল চাও হতে পারে। অল্প অল্প করে সিপস অফ ওয়াটারের মতো গরম জল সারাদিন খেয়ে যেতে হবে, গলাটাকে একটু যাতে আরাম দেওয়া যায়। তার সাথে নুন জলে গার্গল এবং ভেপারটা অ্যাড করতে বলছি। অ্যান্টিবায়োটিকটা উনি কোর্স কমপ্লিট করুন, তার সাথে এগুলো করুন, আমার মনে হয় আস্তে আস্তে ইরিটেশনটা কমে যাবে। এবং এই যে লিকার চায়ের কথা আপনি বলছেন স্যার, এটা কিন্তু চিনি ছাড়া, সেটাও একটু একদম mention চিনি করুন। ছাড়া লিকার চা, যারা নুন জলে গার্গল করতে পারেন না তাদের জন্য। একদম। আরো একজন দর্শক বন্ধু আছেন, কে রয়েছেন? নমস্কার। নমস্কার, বলুন। আমি পূর্ব বর্ধমান থেকে বলছি। হ্যাঁ বলুন, কি প্রশ্ন বলুন। বলছি ডাক্তারবাবুর সঙ্গে আমি পরামর্শ পেতে চাই। আমার খুব কাশি, মানে কাশি করতে করতে কফ বেরিয়ে আসে, কিন্তু কফটা ভেতরেই রয়ে যায়। আচ্ছা, মানে গলাতে আটকে থাকে? হ্যাঁ, মানে গলাটা আবার খুব খুসখুস করে, মানে যখন কাশি করি তখন গলাটা খুব জ্বালা করে। ওকে ওকে। আপনার বয়স কত? এই কাশির সঙ্গে আর কিছু আছে? হ্যাঁ, নাকে সর্দি আছে। সর্দিও Okay, আছে। okay. আপনার বয়স কত? 35। 35। আচ্ছা, স্যার আর কিছু প্রশ্ন আছে? আপনি কি কোনো অ্যান্টিবায়োটিকের কোর্স করেছেন? না, আমার মানে এই ডাক্তারবাবু কদিন আগে মানে ডাক্তার দেখাতে দেখাতে হয়তো বুকে জল লাগিয়েছিল, তো বুকের জলটা বার করা হয়েছে, যে বুকের কাশিটা জল? কমছে না, আর ভেতরে ভেতরে জ্বর আছে। বুকের জল মানে আপনার কি এক্সরে করে ওখানে কোনো প্লুরাল এফিউশন পাওয়া গেছিল? হ্যাঁ, মানে এক্সরে করেছিল, এক্সরেতে ধরা পড়েছে বুকে জল আছে, জল আছে, কিন্তু কাশিটা কমছে না। টিবির জল বার করা হয়েছে। টিবির কোনো পরীক্ষা করা হয়েছে? না, এই প্রথম হয়েছে, এটা সেকেন্ডটা হয়নি। ওষুধ দেওয়া হয়েছে, আচ্ছা। ওষুধ দেওয়ার পর একটু সুস্থ আছি, কিন্তু কাশিটা কমছে না। কিসের ওষুধ, মানে কি কি মানে অ্যান্টি টিউবারকুলার ড্রাগ নাকি হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিবায়োটিক দিয়েছে, জলের ওষুধ দিয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক বেশ আছে। রুম্বাদি, ধন্যবাদ ফোন করার জন্য। আপনি অনুষ্ঠান দেখুন। হ্যাঁ হ্যাঁ, উনি তো অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, অনেক পরে শুরু করেছেন আমার মনে হয়, অনেক দিন ধরে ফেলে রেখেছিলেন বলে জিনিসটা একদম, ক্রনিক হয়ে বেড়ে গেছে। গেছে। তা এখানে কিন্তু আমি বলবো একদিনে অন্তত 2 বার ভেপার নেওয়াটা খুব প্রয়োজন। এই যে একটা ইরিটেশন হচ্ছে, জিনিসটা বেরোতে চাইছে না, সেটার জন্য বারবার আমি বলবো 2 থেকে 3 বার আপনি যে সবুজ ক্যাপসুল পাওয়া যায় তার সাথে, অথবা যদি তাতে অসুবিধা হয় শুধু গরম জলে বারবার ভেপার নিন, গলাটা আরাম পাবে। একদম, মানে টাওয়াল দিয়ে ঢাকা দিয়ে স্যার যেটা একদম, প্রথমে যেরকম বলে process-এ দিয়েছিলেন, বললাম, সে ঠিক গরম সেইভাবে। জলের ভাপ, একদম। এটা কিন্তু সবার ক্ষেত্রেই খুব উপকারী, সবার বারবার ক্ষেত্রে, স্যার যেটা হ্যাঁ, বলছেন। হ্যাঁ। আর ওনাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে বেরোতে চাইছে না তাদের ক্ষেত্রে এটা রিজলভ করতে, কারণ অনেকের ক্ষেত্রে আচ্ছা। সাইনোসাইটিস থেকেও হয়, সাইনোসাইটিসের এফেক্ট থাকে তার সাথে, তো ভেপারে কিন্তু এটা উপকার হবে। আরো একজন দর্শক বন্ধু আছেন, কে আছেন বলুন। আপনি কি রয়েছেন ফোনে? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। যারা ফোন করবেন তারা টিভির আওয়াজ একদম কমিয়ে দিয়ে টেলিফোনে কথা বলুন। কে রয়েছেন বলুন। হ্যাঁ, আমি বিশ্বজিৎ প্রামাণিক বলছি ট্যাগরা থেকে। হ্যাঁ বিশ্বজিৎদা, কি প্রশ্ন? হ্যাঁ, ডাক্তারবাবুর কাছে আমার একটাই প্রশ্ন, যে আমার ছেলের বিষয়ে। ছেলের নিশ্চয়ই, 7 বছর। কত বছর? 5। হ্যাঁ, 7 বছর। আচ্ছা। তো এর অনেক আগে থেকেই ওর মানে সর্দি কাশির প্রবলেম, শুকনো কাশি, কখনো কখনো কফও থাকে। তো সবসময় আমরা ডাক্তারবাবু মানে হসপিটালেও যেমন দেখিয়েছি, আবার বাড়িতে মানে প্রাইভেট ডাক্তারও দেখিয়েছি। তো ডাক্তারবাবু মাঝে মাঝে অ্যান্টিবায়োটিক দিতে কমতো, কিন্তু তারপরেও ওর ব্যাপারটা থেকে গেছে, মানে কফের প্রবলেমটা, আর শোয়ার সময় ব্যাপারটাও আছে। তো আমরা বুঝতে পারছি না কি হচ্ছে। ডাক্তারবাবু তো কিছু বলেন না, ওর যেহেতু অ্যালার্জি কিছু ব্যাপার রয়েছে, ডাস্ট অ্যালার্জি,
তাই তো সিরাপও দিয়েছেন ডাক্তারবাবু, কিন্তু তাতে কিন্তু হচ্ছে না কোথাও। তো এটার ব্যাপারে আমি জানতে চাইছি ডাক্তারবাবু। আচ্ছা, ওনার কি শ্বাসকষ্ট হয় না শুধুই কাশি হয়? না, শুধুই কাশি। শুধু কাশি হয়, আচ্ছা। আর অ্যাসিডের সমস্যা আছে? অ্যাসিডিটি রয়েছে। রয়েছে, রয়েছে। ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ বিশ্বজিৎ দা, আপনি ফোন করেছেন। দেখুন অনুষ্ঠানে স্যার কি গাইডেন্স তাহলে এখানে দেখুন ওনার অ্যানসারেই মানে একটা লিংক পেলাম আমরা, যে ও কিন্তু অ্যালার্জি ট্রিটমেন্ট করছে, তারপরেও কমছে না, তারপরেই বলছে যে অ্যাসিডের সমস্যা আছে। তার মানে এখানে কিন্তু অ্যাসিডের একটা ফ্যাক্টর আছে। আমি যেরকম বললাম যে এই আজকাল বাচ্চারা বড্ড বেশি এই সব ভাজাভুজি, চিপস জাতীয় খাবার প্রচুর খায়, সেইগুলোকে একটু কন্ট্রোল করুন এবং বেশি চিজ জাতীয় খাবার না খেতে, মানে ডায়েটটাকে খুব ভালো করে কন্ট্রোল করুন এবং বাঁ পাশ ফিরে শোয়া এবং দুটো বালিশ ইউজ করে শোয়াটা করুন। অ্যাসিডটা কন্ট্রোল হলে একদিকে তো অ্যান্টি অ্যালার্জি ট্রিটমেন্ট চলছেই, এবং যেটা ম্যাডাম তখন বললেন যে মাস্ক ইউজ করা, সেটা যদি পসিবল হয়, যদিও খুব বাচ্চা, তা দুটো দিকে আমরা দেখতে হবে। অ্যালার্জিক ট্রিটমেন্টে যেমন হচ্ছে, আমাদের অ্যাসিডের দিকটা ভালো করে লক্ষ্য করুন। ওইটা যদি আপনারা কমাতে পারেন, আমি আশা করব যে এইটা থেকে উনি অনেকটাই সুস্থ হয়ে উঠবেন। আরো একজন দর্শক বন্ধু আছেন, বলুন কে রয়েছেন আমাদের সঙ্গে? বলুন কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে, বলুন কি জানতে চাইছেন? হ্যাঁ আমি বলছি ডাক্তারবাবুকে জানতে চাইছি আমি, শুকনো কাশিটা হলে কি করা যায় তার জন্য। আচ্ছা, আর কি কি আছে? শুকনো কাশির সঙ্গে জ্বর সর্দি কিছু আছে? না না না, কিছু নেই, ওইসব কিছু নেই। আচ্ছা, বয়স? আপনার বয়স কত? বয়স হচ্ছে আমার এই বাচ্চা 7-8 বছর। ও, আপনার বাচ্চার ক্ষেত্রে জানতে চাইছেন? হ্যাঁ হ্যাঁ, আমি আমার বাচ্চার ক্ষেত্রে জানতে চাই। বাচ্চারা কথা বলতে পারবে না? না না, ঠিকই, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। বেশ, ধন্যবাদ ফোন করার জন্য। আপনি অনুষ্ঠান দেখুন। আর বাচ্চার ক্ষেত্রে অনেকেই প্রশ্নটা বলছিলেন, একটু আগেও এক দর্শক বন্ধু ফোন করে একই কথা বললেন। ঠিক ঠিক, মানে আমার তো খুব মানে ভালো লাগছে যে মানে ফোনগুলো এমন ভাবে আসছে, একটা দিকে আমরা মানে 65 অ্যাবাভদের ব্যাপারটা আমরা কভার করতে পারলাম। এবার বাচ্চাদের এটা একটা খুব কমন, আমরা শীতকালে যখন আমরা নাইটে এমার্জেন্সি ডিউটি করি, আমরা ভীষণ এআরআই কেস পাই, মানে রেসপিরেটরি ইনফেকশন ভীষণই পাচ্ছি তা বাচ্চাদের ক্ষেত্রে। তাতে একটা জিনিস যেটা হয় যে আমি বলবো বাচ্চাদের ক্ষেত্রে আগে একটু ইমিউনিটিটার দিকে জোর দেওয়া দরকার। বাচ্চাদের তো ন্যাচারাল ইমিউনিটিটা গ্রো করতে একটু টাইম লাগে, তাই তাদের ভিটামিন সি জাতীয় খাবার, সবার ক্ষেত্রে তো ক্যাপসুল বা ট্যাবলেট খাওয়া পসিবল হয় না, একটু সকালবেলা যদি একটু তারা পাতিলেবু এবং শীতকালীন যে ফল যেমন কমলা লেবু, এই ধরনের খাবার যদি একটু বেশি করে খান, ভিটামিন সিটা বাড়ালে তাদের কিন্তু ইমিউনিটিটা গ্রো করবে। একটু তাদের রোদে ঘোরাঘুরি করলে, খেলাধুলা করলে, যেটা ন্যাচারাল অ্যান্টি ইনফেক্টিভ মানে ভিটামিন ডি, সি আর ডি দুটোই আমাদের ক্ষেত্রে বাড়াতে হবে। আর হচ্ছে যে জানো, উল্টোপাল্টা খাবার আমরা বেশি না খাই, এটা দেখতে হবে, ভাজাভুজি, এবং বাইরে খেলাধুলার সময় মানুষের ধুলোবালি নিয়ে সেটা হাতে লাগিয়ে ফেললো। আচ্ছা, বাচ্চাদের ক্ষেত্রে স্যার আমি আসবো আপনার কাছে, একজন দর্শক বন্ধু অপেক্ষা করছে, একটা প্রশ্ন ছিল আমারও। নমস্কার, কে রয়েছেন বলুন? নমস্কার, আমি গুজরাট থেকে বলছি। হ্যাঁ, কি প্রশ্ন বলুন? ডাক্তারবাবুকে নমস্কার জানাই। নমস্কার ডাক্তারবাবু, আমার এই সিজন চেঞ্জের সময় একটু কাশি হয়েছে আর কি। আচ্ছা, তো এই কফ সিরাপ খাচ্ছি, তো আমার এই যখনই সিজন চেঞ্জ হয়, এই মানে 12 মাস আর কি কাশি হয়। মানে এই যে এখন যে সময়টা হয়েছে, না শীত না গরম, আমি ফ্যান চালিয়ে শুই। এই আপনি একটা যদি কফ সিরাপ বলে দেন আমার জন্য, তাহলে খুব ভালো হয়। ওইভাবে আমরা তো অনুষ্ঠান থেকে ওষুধের নাম বলতে পারবো না দাদা, সরি। আচ্ছা বেশ, ডাক্তারবাবু কম্পোজিশন বলে দিবে। হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের ইঙ্গিত দিচ্ছি। হ্যাঁ, আপনার কথাটা শুনে, হ্যাঁ হ্যাঁ, আপনার হিস্ট্রিটা শুনে যেটা মনে হলো যে আপনার সারা বছর একটা অ্যালার্জিক টেন্ডেন্সি থাকে, তা আপনি একটা অল্প ডোজের অ্যান্টি অ্যালার্জিক রাত্রিবেলা খেয়ে যান, টানা 1 মাস খেলেন, 1 সপ্তাহ বা 10 দিন বন্ধ রাখলেন, আবার টানা খেলেন, এইভাবে খেয়ে যান। অ্যান্টি অ্যালার্জিক সারা বছর কোর্স করুন। চেঞ্জের সময়টা আপনি বেশি করে মাস্ক ইউজ করুন, বাইরে বেরোনোর সময় ধুলোবালিকে অ্যাভয়েড করুন, এবং যে ধরনের খাবারে আপনার অ্যালার্জি হয় সেটাকে যতটা সম্ভব মেনটেন করার চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনার কাশিটা কন্ট্রোলে থাকবে। একদম। আরো একজন দর্শক বন্ধু আছেন, কে রয়েছেন বলুন? কে রয়েছেন বলুন? হ্যাঁ বলুন, কে রয়েছেন বলুন? হ্যাঁ, আমি পাপিয়া ঘোষ বলছি। হ্যাঁ বলুন, কি প্রশ্ন বলুন? প্রশ্ন বলতে আমার প্রায় 1 মাস ধরে মানে কাশি হচ্ছে। প্রথমে ঠান্ডা লেগেছিল, ঠান্ডা লাগার পর সর্দিটা কমে গেছে, এখন শুকনো কাশি হচ্ছে কম করে 1 মাস ধরে। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ পাপিয়াদি ফোন করার জন্য। আপনি অনুষ্ঠান দেখতে থাকুন। এই শুকনো কাশি আজকের এই টপিকে প্রচুর মানুষ যারা
সত্যি শুকনো কাশিতে জেরবার। আমি এই ফোনটার সঙ্গে কিন্তু আরো একজন দর্শক বন্ধু আছেন, একটু কথা বলে নি, তারপর আসছি উত্তরে। নমস্কার, কে রয়েছেন বলুন, কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন। টিভি সাউন্ডটা একটু কমিয়ে দিন, আওয়াজটা কমিয়ে দিয়ে ফোনে প্রশ্ন করুন প্লিজ। আচ্ছা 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 বলছি, আমি সুজিত জানা বলছি। আমার ছেলে মানে ব্যাপারে একটু জানতে চাইছিলাম। ও খেতে চায় না আর কি, এই ব্যাপারে মানে ডাক্তারবাবুর কাছ থেকে একটু অ্যাডভাইস চাইছিলাম। খেতে চায় না? আপনি বাচ্চার জন্য জানতে চাইছেন? হ্যাঁ। কি জানতে চাইছেন একটু স্পষ্ট করে বলুন প্লিজ। যোগাযোগ বিচ্ছিন্ন করতে বাধ্য হচ্ছি, যারা ফোন করবেন একদম স্পেসিফিক প্রশ্ন ঠিক করে তারপর ফোন করুন। কার জন্য জিজ্ঞেস করছিলেন, কি বলেন, সবটা কিছুই বোঝা গেল না। তো যাই হোক, আজকের এই শুকনো কাশি নিয়ে প্রচুর মানুষ ফোন করেছেন, প্রচুর মানুষ জানিয়েছেন, স্যার অনেক কটা রেমেডিজও জানিয়ে দিয়েছেন। তো সব মিলিয়ে স্যার আমরা যদি একটু হোম রেমেডিগুলোর দিকে, মানে আপনি যেটা আলোচনা করছিলেন, একটু গরম জল খাওয়া, ভ্যাপার নেওয়া, গরম জলে ভাপ নেওয়ার সঙ্গে আর কি কি করা যেতে পারে, যদি একটু প্রসেসগুলো আলোচনা করেন। হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা বলা হয়নি সেটা হচ্ছে যে হ্যান্ড ওয়াশিং। আমরা এটা কোভিড এর সময় আমরা সবাই জেনেছি, ইনফেক্টিভ স্টেজ যখনই ইনফেকশন বাড়বে বা যারা হেলথ কেয়ার ওয়ার্কারের মতো যারা আছেন, অ্যাসোসিয়েটেড অ্যালাইড যারা, তাদের ক্ষেত্রে সব সময় বারবার হাত ধোয়া। কেন বলছি, এই যে অ্যাডেনোভাইরাসের মতো ইনফেকশনগুলো ড্রপলেট থেকে ছড়ায়। ধরুন একজন কারো হয়েছে, সে কাশলো, তার একটা এখানে ড্রপ পড়ে রইলো, সেটা আমি হাতে দিয়ে, আমার হাতে আমি জানিও না, এটা আমি হাতে টেবিলে হাত দিচ্ছি, আমি নাকে চোখে হাত দিলাম। তো নাকে চোখে যখন আমি হাত দিচ্ছি, আমি বাড়ির বাইরে আছি, তখন আমাকে হয় স্যানিটাইজার ইউজ করতে হবে অথবা আমাকে বারবার হাত ধুতে হবে। বারবার হাত ধুলেই কিন্তু অন্যান্য জায়গা থেকে ইনফেকশনটা ধরে নেওয়াটা আমাদের অনেক কমে যাবে। এইটা একটা যেমন ব্যাপার। আর যেটা বলছিলেন আপনি, খুব ভালো দিকে আমরা শেষে এলাম, সেটা হচ্ছে হোম রিমেডিস। হোম রিমেডিসের ক্ষেত্রে আমাদের বাচ্চাদের ক্ষেত্রে আমি বয়স ধরে ধরে বলি, বাচ্চাদের ক্ষেত্রে যেটা আমি বললাম যে ভিটামিন সি জাতীয় খাবার, ফল, শাকসবজি, সিজনাল, এগুলো বেশি করে খেতে হবে। এই মানে বাইরের ফাস্ট ফুড এবং এই মশলা দেওয়া খাবার যতটা পারবো অ্যাভয়েড করতে হবে। বড়দের ক্ষেত্রে ভ্যাকসিনেশনটা আমরা আজ কভার করেছি। আমি বারবার সবাইকে অনুরোধ করছি, 65 বছর পেরিয়ে গেলে আপনারা যে অ্যাডাল্ট ভ্যাকসিনেশন নিয়ে কিন্তু আমাদের দেশে এখনো একটু সচেতনতার অভাব আছে। এই নিয়ে আমি কাজ করার কথা ভাবছি আমরা। তো এইটা নিয়ে আমি সবাইকেই বলছি, আপনারা নিউমোনিয়া এবং ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা প্লিজ আপনারা নিয়ে নিন। আর হোম রিমেডিসের কথা যেটা ম্যাডাম বলছিলেন, সেটার ক্ষেত্রে রাত্রিবেলা শোয়ার সময় আমরা একটু কাঁচা হলুদ খেতে পারি, একটু আদা কুচি নিয়ে গলায় দিয়ে শুতে পারি, বেশি নয়, বেশি খেলে আবার পেট গরম হয়ে যাবে। আর সকালবেলা আমরা গরম জলে একটু মধু দিয়ে খেতে পারি। এই ধরনের যে নর্মালি একটুখানি দারচিনি ইউজ করা গরম জলের মধ্যে, যখন চা খাচ্ছি তার মধ্যে, এবং মাঝে মাঝে গার্গল করা, ভেপার নেওয়া, যদি কাশি না থাকে তাও শুধু নিজেকে ক্লিয়ার রাখার জন্য। যেরকম আপনি বলছিলেন যে অফিস থেকে ফিরে এসে নিজের সিস্টেমটাকে একটু ক্লিয়ার করে নেওয়া, এইগুলো যদি আমরা ঠিক মতো মানতে পারি এবং নিজের ইমিউনিটিটাকে স্ট্রং রাখতে পারি, একটু রোদে ঘোরাঘুরি করি, একটু এক্সারসাইজ, যোগা করে ভিটামিন ডি লেভেলটাকে বাড়িয়ে দিতে পারি রোদে, তো এগুলো করলেই আমরা মনে হয় আমরা অনেক ভালো থাকবো। একদম স্যার, অনেক ধন্যবাদ এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আর এই শুকনো কাশিতে বা কাশিতে জেরবার আমরা অনেকেই, সে কারণেই আজকের এই টপিক রাখা। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন স্যারের গাইডেন্সে। ডক্টর উৎসব দাস আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ। আমার খুব ভালো লাগলো এসে। হ্যাঁ, আপনিও খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারাও নজর রাখুন আর দেখতে থাকুন আর প্লাস নিউজ, সবার আগে সবার পাশে।